খাও তো বাবা, পটেটো খাও, পটেটো খাও। ওলে বাবা রে, শক্ত, অনেক শক্ত মা, মা অনেক শক্ত বাবা, তুমি চাবাতে পারছো না? তোমার ঠোঁট তো অনেক শক্ত বাবা, চাবাও। অনেক শক্ত তো, চাবাও তুমি। তুমি খেতে পারছো না, এই যে ভেঙে দিয়েছি, নাও, তোমাকে ভেঙে দিয়েছি, তুমি এবার খাও তো। কি হয়েছে ঠোঁটে, তুমি খেতে পারছো না? অনেক কিছুই তো কেটে ফেলে দাও, এখন এটুকু শক্ত কামড় দিতে পারছো না? মিঠু বাবা